কাকে নিয়ে যাবো আমি যৌতুকে? চিনিকে না কুরকুরেকে? কাকে নিয়ে যাবো যৌতুকে? এলে বাবা, তুমি যাবে আমার সাথে? কুরকুরে তুমি যাবে না চিনি যাবে? তুমি? আচ্ছা, আমি তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? আমি যৌতুকে তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? খুশি তো? আচ্ছা, বকা বকা। কুরকুরে একটু হেসে দাও। দাঁত দেখে দাঁত আমার কুরকুরে সব বোঝে। আমার কুরকুরে আমার সাথে যাবে বিয়েতে, তাই তো? আমার সাথে যৌতুকে যাবে তুমি? হুম? কুরকুরে, শুধু ঘুমালে চল? আমি কিছু বলছি তো তোমাকে, বলো। কিছু বলছি তো মা? দোলো দোলো।